ওয়েলকাম বন্ধুরা, আজকের এই বাংলা কবিতার আসরে আমি হৈমন্তী তোমাদের সঙ্গে আছি। শুরু করছি পর্ব ৮। বন্ধুরা, ভালোবাসার কোলাজে আজ আমি তোমাদের শোনাব নন্দিনী আর শুভঙ্করের ভালোবাসাবাসীর গল্প। একদা কলকাতা নামের এক শহরে শুভঙ্কর নামে এক যুবক ভালোবেসে ফেলেছিল নন্দিনী নামের এক বিদ্যুৎ শিখাকে। সেই নন্দিনী হয়তো এখন বন্দিনী নিদারুণ সুখের কোনো সোনার পালঙ্কে। ওদের মাঝখানে হারিয়ে গেছে নদী আর খেয়া দুটোই। তবুও এই কথোপকথনগুলো ওদের ভালোবাসাবাসীর গোপন সাক্ষী। যারা ভালোবাসে, ভালোবেসে জলে, জ্বলে পৃথিবীর দিগন্তকে রাঙিয়ে দেয় ভিন্ন এক গোধূলি আলোয়, তাদের সকলেরই গোপন কথা, আপন কথা রয়ে গেছে এই কথোপকথনে। যে কোনো মুহূর্তেই তাদের রক্তে শুরু হবে তুমুল শ্রাবণের চাষবাস। হুবহু ওদের মতো একজন মেঘ হয়ে গলবে, আরেকজন ভাসবে শ্রাবণে। বেগম আখতার বাজছে পাশের বাড়িতে, ২০০০ বছরের পুরনো মেঘের পাখোয়াজে বৃষ্টির তানপুরা। সেই যুগলবন্দির রাত, জুয়ে মোড়া বিবাহ বাসর ফিরে আসে জেলখানা ভেঙে। কেন রোদের মতো হাসলে না, আমায় ভালোবাসলে না, আমার কাছে দিন ফুরালেও আসলে না। এই মন কেমনের জন্মদিন, চুপ করে থাকা কঠিন, তোমার কাছে খরস্রোতাও গতিহীন। নতুন সকাল গুলো কপাল ছুঁল তোমারই, দূরে গেলেও এটাই সত্যি তুমি আমারই, শুধু আমারই। রোদের মতো হাসলে না, আমায় ভালোবাসলে না, আমার কাছে দিন ফুরালেও আসলে না। চোখ বোঝা ঘুম খোঁজা ভোর, নিশানাতির স্মৃতির ভিড় এলো মেলো ঘর দো, মেঘ আসে এলো কেসে ছুঁয়ে দিলেই সব চুপ। সেই মেঘ বালিকার গল্প হোক, শহর জুড়ে বৃষ্টি হোক, রোদুর হোক আজ শুধুই তার ডাক না। পাতা ভরা সব দুটুকুরোরা, কাল বৈশাখীর মত মুখ চোরা, সব ভিজে যাক শুধু বেঁচে থাকো ভীমা। নতুন সকাল গুলো কপাল ছুঁল তোমারই, বেঁধে রাখতে পারলে তুমিও হতে আমারই, শুধু আমারই। রোদের মতো হাসলে না, আমায় ভালোবাসলে না, আমার কাছে দিন ফুরালেও
আকাশ লেনা। হঠাৎ এলে যে, বেশ তো ভুলেছিলে, ভুলেছিলামও। গাছে এঁটেছিল ছায়াময় স্মৃতির ছাপানো ছবিরা। রোগা হয়ে গেছ, আমিও হতে পারে। বালি ঢুকেছে জলস্রোতের গভীরে, বেলা তো বাড়ছে, নীলিমা নীল হয়ে যাবে ক্রমশ। কিছু লাল ফুল এখনো তবুও ফুটছে, জানি না কে ফোটায়। সে কি তোমারই চকিত আলোক, অথবা আমার চৌকো কুঠরির গোপন রক্তারক্তি? দাঁড়িয়ে থাকবে, বসো না। এই তো মাদুর বিছানো আমার সর্ব শরীরে। আমার বৈশাখে তোমার ঝড়, তোমার শ্রাবণেই ভিজল চুল, ছোট্ট রেস্তোরা অন্ধকার, জ্যোৎস্না বুনে যায় খ্যাপা আঙুল, তোমার চিঠি পেলের উচ্ছ্বাস, আঁচল হয়ে যায় পূজোর মেঘ। দেখিনি পারিজাত, তবুও তার গন্ধে ভুর ভুর চাপা আবেগ। সকাল গুনগুন ভৈরবীর লুকোনো সুরে সুরে, আর বিকেল সে যেন মালকোষ, ছুঁয়েছে যেই দুঃসাহসী সোনা বাকি নিকেল। তখন যমুনার বাঁশির ডাক, ময়লা শাড়ি ছেড়ে নতুন সাজ, বৃন্দাবন সেই রেস্তোরাঁ, পৌঁছো বই যত পড়ুক বাজ। জানি কি কথা লুকালে ওই আঁখি পাতে, কি জানি কি কথা লুকালে ওই আঁখি পাতে, চিনোকে ছায়া ঝরে মায়াবী বালি সরে, স্রোতেরা পায়ে পরে চুপি সারে মথুরাতে, কি কথা লুকালে ওই আঁখি পাতে। La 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 দয়া করো শুভঙ্কর, জীবনে আর একবার সুযোগ দাও আমাকে। আমি দর্পণ হই, পৃথিবীর স্বচ্ছতম দর্পণ, আর তুমি নিজেকে দেখে নাও সম্পূর্ণ একবার, এবং এই শেষবারের মতো দাও তোমার ওই অগ্নিজটাময় চুল। দেখো আমার চিরুনিতে তারা ফিরে যায় কিনা পুরনো শৃঙ্খলায়। আমাকে দাও তোমার শীর্ণ বাহু আর পাঁচ আঙুলের রুগ্ন ডালপালা, দেখো আমি তাদের সর্বাঙ্গে পরিয়ে দিতে পারি কিনা বসন্তকালীন উৎসবের সাজ। দীর্ঘ সৈকত, লাল কাঁকড়ার অবিরল নতুন নতুন সুখের গর্ত, যেখানে বালু আর ঝিনুকের কারুকাজ মিলেমিশে মায়াবী কিংখাব, আর তাদের ছুঁয়ে নীল জলরাশির যে উৎফুল্ল এবং বিধ্বংসী সমুদ্র। একবার একবার ভাসতে দাও এই বেহুলাকে সেখানে, দেখো পারি কিনা ধুয়ে দিতে তোমার রক্তের সংক্রামিত বিষ। শুভঙ্কর, যতই তুমি তুচ্ছ তাচ্ছিল্য করো,
ভালোবাসা এখনো সাবিত্রী, মৃত্যু অথবা মৃত্যুর মতন যে কোনো ধ্বংসের উদ্ধার মন্ত্র সে এখনো। প্রবলতম অনাবৃষ্টির পরও, এত বিভৎসতম সন্ত্রাসের পুনরাবৃত্তির পরও তার কপালে চির এওতির সিঁদুর টিপ। ভালোবাসার কাছে ফিরে এসো শুভঙ্কর, ভালোবাসা মানে সেই আবির বর্ণ আদিত্য, পৃথিবীর স্থলভাগের মাথায় যে পরিয়ে দেয় সহস্র শিখা মুকুট, আর জলভাগের গলায় সপ্তরশির সাত নলিহার। আমার কাছে আরো একটু থাকো শুভঙ্কর, হাওয়ার বিরুদ্ধে এই আমি ছড়িয়ে দিচ্ছি আমার দীর্ঘ আঁচল। স্থির আলোক শিখার নিচে তুমি মগ্ন হও তোমার নির্মাণে আর সৃষ্টিতে। আমার সকল নিয়ে বসে আছি সর্বনাশের আশা, আমি তার লাগি পথ চেয়ে আছি, পথে যে জল ভাষা। আমার সকল নিয়ে বসে আছি সর্বনাশের আশা। নন্দিনীর সব কথা তোমাদের এখনো বলিনি, নন্দিনীর সব কথা তোমাদের জানা ভালো কিনা তাও জানা নেই। ডুমুরের ডাল থেকে খসে পড়া, তিতিরের পালকের রেশমের নরম ব্যথায় কিছু কথা বোনা হয়ে আছে দুঃখিত বালির বুকে শ্রাবণ হারানো গাছে গাছে। কোনো কোনো করুণ সন্ধ্যায় আলো খুঁজে খুঁজে উপসী হাওয়ারা ঘোরে সমুদ্রের অন্ধকারে ডুবে যাওয়া ঝাউ বিথিকায়। নন্দিনীর কিছু কথা সেইখানে পেয়ে যেতে পারো তোমরা, খুঁজে দেখো। আজকের এই সংকলনটির কলমে আছেন কবি পূর্ণেন্দু পত্রী, গানগুলি শুনলেন ভাস্কর দাসের কণ্ঠে। আজ তাহলে এই পর্যন্ত বন্ধুরা, পরের দিন আমি আবার আসবো তোমাদের জন্যে অন্যরকম ভালোবাসায় মোড়া নানান কবিতা নিয়ে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই থেকো আমার সঙ্গে আমার ভালোবাসার পর্বে। দেখা হবে বন্ধুরা পরের এপিসোডে।